হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ কামরুল হাসান, সবাইকে স্বাগত জানাচ্ছি ক্রেজি ফুডে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। আর চাঁদপুর সবাই আমরা জানি যে চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত। এখানে আমরা আজকে ইলিশ দিয়ে ভাত খাবো, সেটার এবং ছোটোখাটো একটা রিভিউ হবে। চলেন এখন আমরা ভিতরে যাই। আর আমরা অনেকগুলো দোকান আছে খাবারের, কিন্তু আমরা এই মুহূর্তে আছি BIWT এর ক্যান্টিন, যেটা খাবারের দোকান, সেটা। চলেন ভিতরে যাই। এখানে আমরা মাছ দেখতে পাচ্ছি, দুই সাইজের মাছ, একটা ছোট একটা বড়। ছোটটা কত করে? 120 টাকা। ছোটটা 120 টাকা আর বড়টা 150 টাকা। মরিচেরও কি দাম না ফ্রি? না না, মরিচ ফ্রি। মরিচ ফ্রি। বেগুন ভাজা 10 টাকা। বেগুন ভাজাটা একটু ধরে দেখানো যাবে কি? এটা বেগুন এক পিসের দাম 10 টাকা। 10 টাকা। এখানে এই মানে খেতে চাইলে আপনার বেগুন ভাজা অথবা ইলিশ মাছ, এছাড়া অন্য মাছও আছে, রুই মাছ আছে, পোয়া মাছ আছে। সবচেয়ে বেশি চলে কি? সবচেয়ে বেশি ইলিশ। ইলিশ চলে। সব কি পদ্মার ইলিশ বলতে যেটা? পদ্মার ইলিশ, আমরা দেশি পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ অবশ্য আপনাদের পাশেই এই জালনৌকা তো আমার পাশেই আছে, দেখেন বেলা পিছন দিয়ে গিয়ে সম্মানে জালনৌকা। আর ভাত কি 10 টাকা প্লেট? আর আপনারা কি ফ্রি দেন কি? মানে ডাল, যেটা ডালটা ফ্রি। তাহলে যদি কেউ খেতে চায় তাহলে ভাত কিনতে হবে, তাকে মাছ কিনতে হবে, বেগুন ভাজিও কিনতে হবে, কিন্তু ডালটা সে ফ্রি পাবে। মানে লঞ্চ ঘাটের দোকান, এটা আপনাদের কি খোলা থাকে সবসময়? সবসময়। এটা কোনো জটবানো বলে, এটা শাটার নাই। এটা শাটার নাই, এটা 24 ঘন্টায় খোলা। আপনাদের দোকান তাহলে 24 ঘন্টায় কি খোলা থাকে? 24 ঘন্টায় খোলা থাকে। 2 শিফটি লোক আছে। আমরা 9টা বাজে বেরিয়ে যাবো, আবার 9টা বাজে নাইট লোক ঢুকবে। তারপরে তারা সকাল 9টায় বেরো যাবে, আবার আপনার সকাল 9টায়। আপনাদের এখানে যদি কেউ মাছ এনে দেয় তাহলে কি সেটা ভেজে দেওয়ার কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ, ভেজে দেওয়ার ব্যবস্থা আছে। ভেজে দেওয়ার ব্যবস্থা আছে না? ব্যবস্থা আছে, হয়তো বিনিময়ে টাকা দিতে হয়। হ্যাঁ, একটা মাছ আইনে একটা মাছ বাজলে ধরেন 150 টাকা বড় হইলে। ওকে, মানে কাটবেন আপনারাই? এটা ধুইয়া হলুদ মরিচ মাইকা এরপরে সুন্দর করে ভাইজা দিব, তারপর সে খাইবো আর নিয়ে গেলে নিয়ে যাবে। এর জন্য সর্বোচ্চ 150 টাকা। একটা মাছ ভাজি করে দিবেন 150 টাকা। এই প্রথম আমরা কোনো দোকান পেলাম যে দোকানে কোনো শাটারই নেই। শাটার ছাড়া দোকান, অবশ্যই স্টেশন যেহেতু লঞ্চ ঘাটের দোকান, যে কারণে আসলে 24 ঘন্টায় লোকজন যাতায়াত করে, তো এই কারণে আসলে শাটারের প্রয়োজনই পড়ে না। এখন আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো এবং এটা টেস্ট সম্পর্কে আপনাদেরকে আর বিস্তারিত জানাবো। দেখতেই পাচ্ছেন আমার সামনে খাবার অলরেডি পরিবেশন হয়ে গেছে। আর আমি যেগুলোর অর্ডার দিয়েছিলাম এই একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো বেগুন ভাজি। এই পিঠও দেখতে পাচ্ছেন, এটা বেশি পড়া হয়েছে, ওই পাশে কম হয়েছে। এটার দাম মাত্র 10 টাকা। আর এখানে মূল আকর্ষণ এটাই হলো ইলিশ মাছটাকে ওনারা ডেকোরেশন করে দিচ্ছে, পেঁয়াজের বেরেস্তা দিচ্ছে, উপরে ভাজা শুকনো মরিচ। এবং সবচেয়ে যেটা একটা ভালো লাগছে সেটা আপনাদেরকে দেখাই, মাছটা দেখতে পাচ্ছেন সাইজে মোটামুটি ভালো। মাছটা সবচেয়ে একটা যদি ভালো লাগছে আমার কাছে, এগুলো এই যে অংশটা দেখতে পাচ্ছি, এটা হলো ডিম, ইলিশ মাছের যে ডিমের অংশটা, এটা এবং খুব কড়া ভাজা হয়েছে। আর এই ডালটা হলো ফ্রি, এটা সবার জন্যই ফ্রি। এখানে আছে সালাদ, পেঁয়াজ আছে, মরিচ আছে, লেবু আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার ইলিশের ভর্তা, ইলিশ মাছ দিয়ে ভর্তা। এটার দাম 30 টাকা, এক পিসের দাম 30 টাকা। আর সাদা ভাত এক প্লেটের দাম 10 টাকা। কোনটা দিয়ে শুরু করব, ইলিশ ভাজি নাকি ইলিশের ভর্তা? যেটা মূল আকর্ষণ এটা ইলিশের ভাজি, এটা দিয়ে শুরু করব। মরিচ, পেঁয়াজের বেরেস্তা, ইলিশ। ইলিশের স্বাদ আমরা সবাই কম বেশি জানি যে অতুলনীয় স্বাদ। আর একটা জিনিস, ইলিশ আসলে মাছটা যত বড় হয় তত তার স্বাদটা বেশি থাকে। আর এখানে তো আমি যেটা মাছের সাথে ডিমটা পাইছি, এখন ডিমের টেস্টটা করব। আর মাছটা তো আপনি চাইলে
মানে ভাত ছাড়াও খেতে পারবেন অনায়াসে, খুবই সুস্বাদু। আর ভাত দিয়ে তো খেতেই পারবেন। ইলিশের রিভিউ তো আসলে দেওয়ার মতো কিছু নাই, এটা খুবই সুস্বাদু একটা মাছ, আমরা সবাই কম বেশি জানি। আর এরকম একটা মাছ ভাজা যদি থাকে তাহলে এরকম এক প্লেট ভাত খেয়ে ফেলার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এই এক পিস মাছ দিয়েই সম্ভব। এই যে ডিমটা একটু ক্লোজলি দেখাইতে হবে যে ডিমটা আসলে কেন ক্লোজলি, অনেক এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিম, যে অংশটা দেখতে পাচ্ছেন এটাই হলো ইলিশের ডিম। আমি ভাঙছি, ভাঙার পরে এরকম দেখতে। এখন আমি এটা এভাবেই খেয়ে দেখি। ইলিশের ডিমটা টেস্ট করলাম, ডিমটা শুধু শুধু খেতে ভালো, কিন্তু আমার কাছে আসলে ভাতের সাথে মানে খাওয়ার পর আসলে অতটা বেশি আমি টেস্ট পাইনি। এখন আমি বেগুন ভাজিতে চলে যাব, কারণ ভিডিওটা এমনিতে লম্বা হয়ে যাচ্ছে আর মাছটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, অর্থাৎ তখন আর মজা পাবো না, আমার মজা করে খেতেও পারবো না। বেগুনটা খাওয়ার পরে বেগুনটা পানসে পানসে লাগছে। এখন আমি ইলিশের ভর্তাটা নিয়ে নিই। ইলিশের ভর্তা এটা আসলে অত বেশি সুস্বাদু আমার কাছে মোটেও সুস্বাদু লাগতেছে না। ইলিশ ভর্তা খাওয়ার পরে আমার কাছে অতটা বেশি মজা লাগেনি। তো এইখানকার মধ্যে সবচেয়ে বেশি মাস্ট ট্রাই আইটেম এই একটাই, সেটা হলো ইলিশ ভাজা। এটা আপনি যত খুশি তত খেতে পারবেন, কিন্তু দামটা আসলে একটু বেশি। আপনারা যারা চাঁদপুর লঞ্চ ঘাট পর্যন্ত আসবেন তারা অবশ্যই চেষ্টা করুন একবার হলো যে ইলিশ ভাজা দিয়ে ভাত খাওয়ার। তো আশা করি কেউ নিরাশ হবেন না। এরকম ইলিশ ভাজা দিয়ে বা ইলিশ ভাজা দিয়ে ভাত সাথে শুকনা মরিচ দিয়ে খেলে আপনার টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আজকে আর এই ভিডিওটা আর লম্বা করতেছি না। আপনারা যারাই চাঁদপুর লঞ্চঘাট পর্যন্ত আসতে পারবেন তারা সবাই চেষ্টা করবেন ইলিশ ভাজা দিয়ে একবার হলো ভাত খাওয়ার। তো আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেয় সবাই সাবস্ক্রাইব করে নেবেন, এবং এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার বন্ধু বান্ধব বা অন্য কাউকে যদি দেখাইতে চান বা শেয়ার করে, তাহলে আপনাকে এই ভিডিওটা শেয়ার করতে হবে। আর এখানে কীভাবে আসবেন তার জন্য গুগল ম্যাপের অ্যাড্রেস লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রাইস সব কিছু আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি। এটা দেখলে আপনারা সব কিছু আইডিয়া করতে পারবেন। তো আজকে চাঁদপুরের লঞ্চঘাট থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, বাই। সবাইকে একটা টিপস, ফ্রিতে একটা টিপস দিয়ে দিই, সেটা হলো আমরা যদি আপনারা একজন বা দুজন আসেন তাহলে আপনারা এখান থেকে 100 বা 150 টাকা করে পিস কিনে খাওয়াটা ভালো। আর যদি আপনারা গ্রুপ মেম্বার চলে আসেন তাহলে আপনারা যেটা করবেন, পাশে হলো আপনার ইলিশের বাজার থেকে আস্ত একটা ইলিশ কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে কয়েকটা দোকান আছে, যে কোনো একটা দোকানে আপনারা দিবেন। সেটা আপনারা ওইখানে দেওয়ার পরে ওরা এটা কাটবে, মশলা দিয়ে মাখবে এবং ভাজবে। এর বিনিময়ে ওরা 150 টাকা নেবে। এতে করে আপনার খরচটা অনেক কম পড়বে। এটাই হলো আপনাদের জন্য ছোটোখাটো একটা টিপস। যদি আপনারা 4-5 জন আসেন অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা একটা মাছ কিনে এনে নিজেরা, আর অবশ্যই সামনে দাঁড়ায় থাকবেন মাছ ভাজির সময়।
কাটার সময় অবশ্যই সামনে দাঁড়ায় থাকবেন এবং ভাজার সময় অবশ্যই সামনে দাঁড়ায় থাকবেন, কারণ এইখানে একটু 19-20 হয়ে যেতে পারে, এর জন্য। আর মাছ কিন্তু যে যত কথাই বলুক, কড়া ভাজা ছাড়া কিন্তু ইলিশ আপনার মোটেও ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ করে। তখন খাওয়ার সময় আপনারা বুঝতে পারবেন যে মোটেও ভালো লাগে না। অবশ্যই চেষ্টা করবেন যে কড়া ভাজা মাছটা খাওয়ার জন্য। তো আজকে এই ছিল আমাদের ফ্রি টিপস।